ওয়েলকাম টু মাই চ্যানেল ম্যাথ আড্ডা। আজকের টপিকস শতকরা দ্বিতীয় পর্ব। শতকরা দ্বিতীয় পর্বে আজকে আমরা শতকরার কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথম সমস্যাটি এই ধরনের: একটি শ্রেণীতে 42% ইংরেজিতে, 36% অঙ্ক, 15% উভয় বিষয়ে পড়ে। শতকরা কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে না? এই ধরনের সমস্যাগুলি খুব স্বল্প সময়ের মধ্যে কিভাবে সমাধান করা যায় দেখুন। এগুলি আমরা ভ্যান ডায়াগ্রাম এঁকে সলভ করবো, তাহলে খুব তাড়াতাড়ি হবে। ভ্যান ডায়াগ্রাম আঁকছি আমরা। এটা হচ্ছে 42% ইংলিশ, 36% ম্যাথ, 15% এটা কমন এরিয়া, যেহেতু বই বিষয় পড়ে এটা দুইটার কমন এরিয়া। 15% ইংলিশ প্লাস ম্যাথ। ঠিক আছে, তাহলে আমাদের বের করতে হবে শুধু ইংলিশ পড়ে সমান সমান 42 minus 15% equal to 27%। শুধু ম্যাথ পড়ে 36 minus 15% equal to 21%। আচ্ছা, এবার বলা আছে ম্যাথ প্লাস ইংলিশ পড়ে, ম্যাথ প্লাস ইংলিশ পড়ে 15%। সুতরাং কোনো বিষয়ই পড়ে না, কোনো বিষয় পড়ে না। 100 মাইনাস এদের যোগফল 27 প্লাস 21 প্লাস 15% ইকুয়াল টু 100 মাইনাস 63% ইকুয়াল টু 37%। সিম্পল। এত কিছু কিন্তু পরীক্ষাতে লিখবো না, জাস্ট ভ্যান ডায়াগ্রামটা এঁকে আমরা এই কথাগুলি মনে মনে রেখেই জাস্ট বিয়োগ করে এই তিনটা জিনিস, এই দুইটা জিনিস বের করতে হবে। তারপর 100 থেকে এই তিনটা জিনিসের যোগফল বিয়োগ করে দিলে আপনার আনসার পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের নেক্সট সমস্যা দেখি। নেক্সট সমস্যা, নেক্সট সমস্যা কোশ্চেন নাম্বার 2। একটি শহরে মোট 60% ভাত, 50% রুটি, 20% ভাত ও রুটি উভয় খাদ্য খায়, উভয় খায়। আচ্ছা, ওই শহরে কত শতাংশ ভাত বা রুটি কোনোটি খায় না, কোনোটি খায় না। সিম্পল, আগের মতোই ভেন ডায়াগ্রাম আঁকবো। 60% রাইস, 50% ব্রেড, ওকে, আর 20% বই, 20% রাইস প্লাস ব্রেড। ওকে, তাহলে ইজিলি আমাদের ডাইরেক্ট কত শতাংশ ভাত বা রুটি কোনোটাই খায় না, ভাত বা রুটি কোনোটি খায় না, কোনোটি খায় না।
সমান সমান 100 মাইনাস 60 থেকে 20 বিয়োগ করলে 40 প্লাস 50 থেকে 20 বিয়োগ করলে 30 প্লাস 20, তাহলে হচ্ছে 100 মাইনাস 40 30 70 70 প্লাস 20 90% ইকুয়াল টু 10%। ইজি, 1 মিনিট লাগবে না এই ধরনের সমস্যাগুলো সলভ করতে। ওকে, দেখে নেওয়া যাক পরের কোশ্চেনটি। কোশ্চেন নাম্বার 3, বার্ষিক পরীক্ষায় 46% অঙ্কে 32% ইংরেজিতে এবং 25% উভয় বিষয়ে ফেল করে, তাহলে কত শতাংশ উভয় বিষয়ে পাস করে? উভয় বিষয়ে পাস করে। সিম্পল, এই ধরনের সমস্যাগুলি সেম ভেন ডায়াগ্রাম আঁকবো। আচ্ছা, 46% ম্যাথ, 46% ম্যাথ ফেল, 29% ইংলিশ ফেল, আর হচ্ছে 25% উভয়, 25% ম্যাথ প্লাস ইংলিশ ফেল। তাহলে এখানে বলা হয়েছে কত শতাংশ উভয় বিষয়ে পাস করে। সুতরাং উভয় বিষয়ে পাস করে 100 মাইনাস 46 থেকে 25 বিয়োগ করলে হবে 21, 29 থেকে 25 বিয়োগ করলে হবে 4 প্লাস 25% ইকুয়াল টু 100 মাইনাস 50 সমান সমান 50%। এই ধরনের সমস্যাগুলিতে পাজল দেওয়ার কোনো কারণ নেই। এই টাইপের যত সমস্যা আসবে সেগুলি সব ভ্যান ডায়াগ্রাম করেই করবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আরেকটি এমন সমস্যা আছে, আপনারা আপনাদের যার যার যে বই ফলো করেন সেই বইয়ে এই ধরনের সমস্যাগুলি নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন খুব সহজেই পারা যাবে। আচ্ছা, ওকে, ধন্যবাদ। এই ভিডিওতে নেক্সট ভিডিওতে আমরা শতকরা আরও কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। সুতরাং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনারা ডেইলি কিছু মূল্যবান ভিডিও পাবেন আশা করি, যেগুলো আপনাদেরকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষায় পাশ করার জন্য সহায়তা করবে।